সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সাদিকা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। এখানে এসে দেখতে পারলাম এবারে খুব সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাছুর এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা কালেকশন করেছে। তো আজকের পর্বে আপনাদেরকে সেই বাচ্চাগুলোই দেখাবো, আর এগুলো এখান থেকে কী দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজনটা আমাদের সাথে থাকবেন। কাকা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ কাকা, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানিয়ে দিবেন। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আচ্ছা, এখান থেকে তো মূলত বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা বিক্রি করেন। আমার অনেক দর্শকই আপনাকে চেনে। জি জি। আচ্ছা, অনেক দর্শকের সাথে লেনদেন করেছেন। তো এবারে কালেকশনে কি ধরনের, কেমন ধরনের গরু কালেকশন করেছেন? এবার কালেকশন মোটামুটি আল্লাহর রহমতে 6টা বাচ্চা কালেকশন করছি। তার মধ্যে 5টা হলিস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা আর একটা হলিস্টার ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। একটা ষাঁড় বাচ্চা এবারে রাখছেন। আর ষাঁড় বাচ্চা মাঝে সাথে আমি কালেকশন করে খুব আমার মনের মতন চয়েসফুল যদি কোনো বাচ্চা পাই তাহলে কালেকশন করি, তাছাড়া আমি করি না। আচ্ছা, তো চলেন এগুলো আমাদের এক এক করে দেখান, আর এগুলো কি দাম হলে আমার দর্শকটা নিতে পারবে সেই সব বিষয়। এবারও কম রেট আছে, এবারও রেটটা কম আছে। দর্শক দেখলেই বুঝবে কথা কাজের সাথে এবং আমার গরু বাছুরের সাথে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে দর্শক ভাই নেবে, আর মিল না থাকলে নেবে না। অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে যে এখানে কম পাবে সেখান থেকে দর্শকরা নেবে। আচ্ছা ঠিক আছে কাকা, তো চলেন এক এক করে দেখান আমার দর্শকদের। আচ্ছা, শুরুতে 1 নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর করে একটা সাদা কালো গরু দেখতে পাচ্ছি আমরা। এই বাচ্চাটা 100 হলিস্টার ফ্রিজিয়াম বলে, সে যাতে একটা খুব হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের একটা বাচ্চা। আচ্ছা, নাভি কম্বল কিছুই নেই। এগুলো দর্শক খুব ভালো করে দেখান। কানগুলা বড়ই পাতার মতন ছোট ছোট কান, মুখটা গোলাপি এবং শিং নাই। কো মুন্ডার সমান আসলে মুন্ডে করা যাবে না, ভবিষ্যতে শিং হতেও পারে। আচ্ছা, এখন পর্যন্ত শিং ওঠে নাই? না না, শিং এখনো ওঠেনি। কো এই যে এখনো মাথাটা দর্শক দেখান। বয়সটা কেমন হয়েছে এটার? এটা বয়সটা আনুমানিক আপনার হচ্ছে 11 মাসের মতন বয়স হবে। 11 মাসের মতো বয়স হয়েছে। চামচুটা খুব পাতলা, পরিপূর্ণ সুস্থ সবল আছে তো? পরিপূর্ণ সুস্থ সবল। নেস্টটা দেখান যে গিরির উপরে নেস্টটা। আচ্ছা, মানে হলিস্টার ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য আল্লাহর রহমতের মধ্যে সেগুলো আছে, সবকিছুই বিদ্যমান আছে। আচ্ছা, খুব সুন্দর করে দেখান, সুপার কালার। তো এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন আপনি? এই বাচ্চাটার দাম চাচ্ছি 83,500 টাকা। 83,500 টাকা আপনার চাওয়া দাম। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদামের সুযোগ আছে? হ্যাঁ, অল্প সামান্য সম্মান করবে, আমার কিছু না, সীমিত দরদামের সুযোগ থাকবে। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বর সিরিয়ালে একটা গরু দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের। এটা হলিস্টার ফ্রিজিয়ান, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে ষাঁড় বাছুর? আচ্ছা, যে একটা ষাঁড় বাছুরের কথা বললেন ওইটাই সেই বাচ্চাটা? ফ্রিজিয়ান সে ষাঁড় বাচ্চারা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? বয়স আনুমানিক 10 মাসের মতন বয়স হবে। 10 মাসের মতো বয়স হয়েছে। আমরা খুব পাতলা। কোনো দর্শক ভাই যদি মাংসের জন্য তৈরি করতে চায় তবুও পারবে, কিংবা কোনো খামার ভাই যদি এটা দিয়ে বীজ দিতে চায়, এটা 100 হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, মাথাটা একেবারেই ছোট দেখা যাচ্ছে, গোল আকৃতি। যেটা হলিস্টার ফ্রিজিয়ান সে জাতীয় একটা বাচ্চা। আচ্ছা, তো এটার দামটা আপনি কেমন চাইবেন? এই ষাঁড় বাচ্চাটার দাম চাচ্ছি আমি হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা আপনার চাওয়া দাম? জি জি। এটাও দরদামের সুযোগ আছে? অল্প সামান্য, আমার কিছু না, সম্মান করা যাবে। আমি তো ওর দাম বেশি চাই না, দর্শক দেখলে বুঝবে। সীমিত দরদামের সুযোগ রাখেন আপনি। তারপরে 3 নাম্বার সিরিয়ালে আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এটা হলিস্টার ফ্রিজিয়ান। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, গোলাপি আছে, দেখেন দর্শকে। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে কাকা? বয়স 9.5 মাস হবে। 9.5 মাসের মতো বয়স হয়েছে। পরিপূর্ণ সুস্থ সবল আছে? সুস্থ সবল, কোনো নাভি নাই, গলার এবং নেজটাও গিরের উপরে।
আচ্ছা, নাভি কম্বল নেই, নেজটাও খাটো। জি জি আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে সবগুলোই এটাতে রয়েছে। আল্লাহর রহমতে আছে। আমি বললে তো হবে না, দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে আছে কিনা। আচ্ছা, তো এই বাচ্চাটা বিক্রির জন্য আপনি কেমন দাম চাইবেন? এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি হচ্ছে 57,500 টাকা। 57,500 টাকা আপনার চাওয়া দাম, এর মাঝেও দরদামের সুযোগ আছে। অল্প সামান্য, আমার কিছু না। আচ্ছা, তারপরে 4 নম্বরে আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। যে 4 নম্বরে তিনটা একটা লট রাখছি, তবে সিঙ্গেল ভাবে দাম বলবো। আচ্ছা, 4 নম্বর গরুটার বয়স কেমন হয়েছে? এটার বয়স আনুমানিক 8 মাসের মতো হবে। 8 মাসের মতো বয়স হয়েছে। কোনো নাভি নাই, নেকটাও খুব ছোট এবং মাথাটাও গোলাপি। আচ্ছা, না এটারও নাভি কম্বল কিছুই নেই। না না, কোনো কিছু নাই। আচ্ছা, আর কোরগুলা সাদা, ঠ্যাংগুলা খুব মোটা মোটা। তো এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলে? সিঙ্গেল এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি হচ্ছে 51,000 টাকা। 51,000 টাকা আপনার চাওয়া দাম, এর মাঝেও দরদামের সুযোগ আছে। আচ্ছা, তারপর 5 নম্বর সিরিয়ালে আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটাও হলিস্টার ফ্রিজিয়ান, বাচ্চার দর্শকের দেখান, খুব সুন্দর বাচ্চা। এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা বকনা বাছুর। জি জি। বয়সটা কেমন হয়েছে এটার? এটার বয়স আনুমানিক 7.5 মাস হবে। 7.5 মাস বয়স হবে। জি জি। কোনো এটাও পরিপূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ, কোনো নাভি কম্বল নাই, নেকটাও ছোট। আচ্ছা, এটারও দেখতে পাচ্ছি নাভিক নেই, কম্বল নেই, নেজটাও হাঁটুর উপরে আছে। তলাটা দেখেন দর্শকের। আচ্ছা, তলাও তো মাশাআল্লাহ খুব ভালো তলা নামছে এই বয়সেই। তো এই বাচ্চাটা কেমন দাম যাচ্ছেন আপনি? 43,500 টাকা। 43,500 টাকা মাত্র। জি জি। এর মাঝেও দরদাম করবেন? অল্প সামান্য, তারপর তিনটা লট একটা দাম বলে দেবো। আচ্ছা, তারপর এই পাশে লাস্টে 6 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা। খুবই সুন্দর চমৎকার একটা বাচ্চা, দেখেন দর্শক। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে কাকা? এই বাচ্চাটা যে লালচে পছন্দ আছে, এটা দুধের পশম এখনো যায় নাই, ওই জায়গাটা কালো পছন্দ হবে। আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন হয়েছে? বয়স আনুমানিক 7 মাস হবে। 7 মাস হবে। আচ্ছা, খাওয়ার দাওয়ার ধরছে তো পরিপূর্ণ? পরিপূর্ণ খাওয়ার দাওয়ার না পেলে কি আমরা কি খামারে আসতে পারবো? কখনোই পারবো না, কারণ দেশের সঙ্গে সঙ্গে যে বিক্রি হবে তা হবে না। আচ্ছা, দর্শক খুব সুন্দর করে দেখেন, নেস্ট একবারে ছোট, নেজ খাটো। যে বৈশিষ্ট্য আল্লাহর মতো এগুলোর মতো আছে। আচ্ছা, তলাটা দূর থেকেই দেখা যাচ্ছে। চারটা বা চার জায়গা খুব সুন্দর চমৎকার। তো এই বাচ্চাটা আপনি কেমন দাম চাবেন কাকা? এই বাচ্চাটার দাম চাচ্ছে, এটাও চাচ্ছি 45,000 টাকা। এটা 45,000 টাকা আপনার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। অল্প সামান্য, এবং তিনটা লটে যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ, তাহলে আমি 46,500 টাকা। 46,500 টাকা এই তিনটা লট। জি জি। আচ্ছা, এর মাঝে কি দরদামের সুযোগ থাকবে না এটা ফিক্সড রেট? ফিক্সড রেট আমি কোথায় গরু বিক্রি করি না, ফিক্সড রেট ওটা তো ঠিক না, একই তো ঠিক না। আচ্ছা, এর মাঝেও কথা বলার সুযোগ আছে। জি জি জি। আচ্ছা, তা আপনার কালেকশনে এই গরুগুলোই ছিল কাকা? জি, এই ছয়টা বাচ্চাই ছিল। তো কাকা, আপনার গরুগুলো তো দেখলাম, তো আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় কেমন সুযোগ সুবিধা দিবেন আপনি? দর্শকের এর আগেও যেভাবে সুযোগ দিচ্ছে আল্লাহর রহমতে এভাবেই দেবো। কোনো দর্শক ভাই যদি আমার খামারে এসে নিয়ে যায় নিজ দায়িত্ব, হ্যাঁ। এটা সবচেয়ে ভালো হয়। আর কোনো আচ্ছা। দর্শক ভাই যে আসার মতো কোনো পরিস্থিতি যদি না থাকে, মানে এর আগে যেভাবে দর্শক ভাই টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করে দিলে আমার নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছায় দেবো। আচ্ছা, আর এখানে যে গরুগুলো এবারে রাখছেন সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? আমার প্রত্যেকটা আমি কালেকশন করে অল্প, আমি কালেকশন করিও না, অল্প কালেকশন করি, এবং যাতে মানে পার্সেন্টের সবচেয়ে শ্রেষ্ঠ দিকে কালেকশন করি। আমি চাই না যে কোনো দর্শক ভাই আমার থেকে যে একটা বাচ্চা নিয়ে ক্ষতিগ্রস্ত হোক, অবশ্যই। মাথায় রেখে আমি কাজ করি। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব।